এই পায়রা, বসন্তকাল পড়ে গেল, এখনো কোকিল লাগলো না। কোকিল কোথা থাকে আজকাল? কোকিলকে একবার ফোন করতো। হ্যাঁ লালুদা, দাঁড়াও, কল করছি। হ্যালো কোকিল, কোথা আছিস রে? তোর ডাক শুনতে পাওয়া যাচ্ছে না, বসন্তকাল পড়ে গেল। কি আর বলবো বল, শরীরটা এখন খারাপ। এই এত ইন্টারনেটের টাওয়ার বেড়ে গেছে না, এই ইন্টারনেট টাওয়ারে অনেক পাখি কোকিল আস্তে আস্তে মারা পড়ছে, বুঝলি তো?